একদিন জাদুকর একটি প্রাচীন মন্ত্র পরীক্ষা করতে গিয়ে ভুল করে ফেলল। সে আসলে ভবিষ্যৎ দেখার দরজা খুলতে চেয়েছিল, কিন্তু ভুল উচ্চারণে খুলে গেল সময়ের দরজা। সেই মুহূর্তে রাজপ্রাসাদের বাগানে হাঁটছিলেন রাজকন্যা ইরাবতী। হঠাৎ আকাশ কালো হয়ে গেল, চারদিকে ঝড় উঠল, আলো ঝলকানি দিয়ে এক ঘূর্ণিপাক নেমে এলো। রাজকন্যা চিৎকার করার আগেই সে আলো তাকে ঘিরে ধরল, আর মুহূর্তের মধ্যে সে অদৃশ্য। চোখ খুলতেই ইরাবতী নিজেকে দেখতে পেল এক বিশাল ব্যস্ত শহরের রাস্তায়। চারদিকে উঁচু উঁচু ভবন, দ্রুতগামী গাড়ি, মানুষের অদ্ভুত পোশাক, আর কানে লাগানো ছোট্ট যন্ত্র দিয়ে কথা বলছে সবাই। সে ভয়ে কেঁপে উঠল। এ কোন রাজ্য? এত রথ, কিন্তু ঘোড়া নেই কেন? মনে মনে ভাবল সে। একটি গাড়ি হর্ন বাজাতেই সে চমকে উঠল। ঠিক তখনই এক তরুণ ছেলেকে দেখা গেল তার দিকে ছুটে আসছে। ছেলেটির নাম আরিব। সে একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সে অবাক হয়ে বলল, আপনি কি কোনো নাটকের শুটিং করছেন? এই পোশাক তো পুরো রাজকন্যার মতো। ইরাবতী কিছুই বুঝতে পারছিল না। সে বলল, আমি সুবর্ণপুরের রাজকন্যা। আমাকে এখানে কে আনলো? আরিব প্রথমে হাসল, কিন্তু তার চোখে আতঙ্ক আর সরলতা দেখে বুঝল এ মজা নয়। আরিব তাকে নিজের বাসায় নিয়ে গেল, তাকে খাবার দিল। ইরাবতী অবাক হয়ে দেখল, আগুন ছাড়াই চুলা জ্বলে, আয়নায় নয়, ছোট্ট বাক্সে মানুষ দেখা যায়, দূরের মানুষের সাথে মুহূর্তে কথা বলা যায়। সে বলল, তোমাদের রাজ্যে কি জাদু সবার হাতে? আরিব হেসে বলল, এটা জাদু নয়, প্রযুক্তি। দিন যেতে লাগল। ইরাবতী ধীরে ধীরে আধুনিক পৃথিবী চিনতে শিখল, কিন্তু তার মন পড়ে থাকত নিজের রাজ্যে, নিজের বাবা মায়ের কাছে। একদিন রাতে হঠাৎ আকাশে বজ্রপাত হল। ইরাবতীর হাতে থাকা সেই পুরনো রাজমুদ্রা উজ্জ্বল হয়ে উঠল। সে বুঝল সময়ের দরজা আবার খুলছে। আরিব ব্যাকুল হয়ে বলল, আপনি গেলে আমি আপনাকে আর কখনো দেখতে পাব না। ইরাবতীর চোখ ভিজে উঠল। তুমি আমাকে এই অচেনা পৃথিবীতে সাহস দিয়েছ। তুমি আমার চিরদিনের বন্ধু। ঝলমলে আলো আবার তাকে ঘিরে ধরল। মুহূর্তে সে ফিরে গেল সুবর্ণপুর রাজ্যে। প্রাসাদে সবাই তাকে ফিরে পেয়ে আনন্দে কেঁদে ফেলল। জাদুকর জারিফ নিজের ভুল বুঝে ক্ষমা চাইল। রাজকন্যা বলল, আমি এক অদ্ভুত রাজ্য দেখে এসেছি, যেখানে মানুষ জাদু ছাড়াই আকাশ ছোঁয়, কিন্তু হৃদয়ের ভালোবাসা সব যুগে এক। তারপর থেকে রাজ্যে নতুন নতুন শিক্ষা চালু হলো। ইরাবতী আধুনিক জ্ঞানের কিছু ধারণা দিয়ে রাজ্যকে উন্নত করল। আর দূর ভবিষ্যতে শহরের আকাশের দিকে তাকিয়ে আরিব মাঝে মাঝে ভাবত, সময় যদি আবার একবার ভুল করে।